আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রেসিপি কর্নার ভিডিওর আজকের আয়োজনে থাকছে ক্রিমি কাস্টার্ড সেমাই। এটাকে নবাবি বা নওয়াবি সেমাইও বলা হয়ে থাকে। এটা যে শুধুমাত্র নামে বাদশাহী বা নবাবি তেমনটা নয়, এর স্বাদও কিন্তু অনেক মজার। একবার হলেও এই ঈদে ডেজার্টটি তৈরি করবেন, আশা করি ভালো লাগবে। খুবই সহজে কোনো রকম বাড়তি উপকরণ ছাড়াই এই ডেজার্টটি তৈরি করা যায়। তো চলেন আর কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নেওয়া যাক। নবাবি সেমাই তৈরি করার জন্য আমি 200 গ্রাম ওজনের এক প্যাকেট সেমাই নিয়েছি। আমি এখানে কুলসন সেমাই নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের সেমাই দিয়ে করতে পারেন। আপনারা চাইলে এখানে লাচ্ছা সেমাই দিয়েও করতে পারেন। সেমাইটাকে আমি প্যাকেটের মধ্যে হালকা ভেঙে তারপর বের করে নিচ্ছি। সেমাইটাকে একটা মিক্সিং বলে আমি ঢেলে নিচ্ছি। প্যাকেটের মধ্যে আমি সেমাইটাকে যতটুকু ভেঙেছি, সেমাইগুলোকে আমার এর থেকেও বেশি ভাঙার প্রয়োজন, এজন্য আমি মিক্সিং বোলে ঢেলে তারপর এটাকে আরও ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। চেষ্টা করবেন সেমাইটাকে যতটুকু সম্ভব ছোট করে ভেঙে নেওয়ার জন্য, এতে ডেজার্টটি খেতে এবং দেখতে বেশি ভালো লাগবে। দেখতে পাচ্ছেন সেমাইগুলো ভেঙে নেওয়ার পর আমার এরকম হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে ভেঙে রাখা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া চিনি। আপনারা চাইলে এখানে নর্মাল চিনি ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। চিনি আর গুঁড়া দুধ দিয়ে সেমাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে লো করে দিতে হবে। চিনি আর গুঁড়া দুধ যখন হালকা গলে যাবে তখন এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এর থেকে বেশি পানি কিন্তু এখানে অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা নরম হয়ে যাবে। এটা দেওয়া শুধুমাত্র চিনি এবং গুঁড়া দুধ যাতে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশে যায়। তারপরের মধ্যে আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ঘি ব্যবহার করতে হবে, কোনোভাবেই তেল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ডেজার্টটা খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমি কিছুটা সময় ধরে সেমাইগুলোকে ভেজে নিয়েছি। সেমাইগুলো যখন ভাজতে ভাজতে দেখবেন একটু ঝরঝরে হয়ে গিয়েছে এবং চিনি এবং গুঁড়া দুধ সব কিছু মিশে গিয়েছে, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আমি প্রায় 4-5 মিনিট লো আঁচে ভেজে এটাকে নামিয়ে নিয়েছি। চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক। চেষ্টা করবেন ফুল ক্রিম মিল্কটা নেওয়ার জন্য। তারপরের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ চিনি, 4 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনো পর্যন্ত চুলাটাকে অন করিনি। সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর আমি চুলার জালটাকে অন করে দিচ্ছি। চুলার জাল অন করার পর কিন্তু এটাকে অনবরতই নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে আর অনবরত নেড়েচেড়ে এটাকে কুক করে নিতে হবে। কাস্টার্ড পাউডার যেহেতু একটু ঘন হয়, এটা দেওয়ার পর নাড়াচাড়া অফ করে দিলে কিন্তু তলায় লেগে যাবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন এর কনসিস্টেন্সিটা যখন এ পর্যায়ে আসবে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। সব কিছু যখন কুসুম গরম অবস্থায় আছে তখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি একটা সার্ভিং ডিশে। চেষ্টা করবেন অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় দুটাকেই সার্ভ করতে। এটাকে গরম কিংবা পুরোপুরি ঠান্ডা কোনোভাবেই সার্ভ করা যাবে না। দেখতে পাচ্ছেন আমি সার্ভিং ডিশের প্রথম লেয়ারে সেমাইটা দিয়ে তারপর এর উপর দিয়ে কাস্টার্ডের লেয়ারটা করে দিচ্ছি। লেয়ারটা আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে খুশি করে নিতে পারেন। আমি এটাকে খুব বেশি লেয়ার করছি না, 3টা লেয়ারে করছি। আপনারা চাইলে লেয়ারটাকে কম বেশি করে নিতে পারেন, তবে 3টা লেয়ারের কম কিন্তু করা যাবে না। এই ডেজার্টটি কিন্তু বানাতে খুবই কম সময় লাগে। 10 মিনিটের মধ্যেই আপনি ডেজার্টটা কমপ্লিট করে ফেলতে পারবেন। আর উপকরণ কিন্তু খুব বেশি লাগে না। দেখতে পাচ্ছেন কাস্টার্ডের উপর আবার আমি সেমাইয়ের লেয়ারটা দেওয়ার পর আলতো হাতে এটাকে সমান করে দিচ্ছি। কোনোভাবেই কিন্তু প্রেসার দেওয়া যাবে না, তাহলে কিন্তু কাস্টার্ডের মধ্যে সেমাইটা পুরোপুরি চলে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। সেমাইয়ের লেয়ারটা দেওয়ার পর আমি উপর থেকে আরেকটু কাস্টার্ডের লেয়ার এভাবে ছোট করে দিয়ে দিয়েছি, এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্য। তারপর চারপাশ দিয়ে এভাবে আমি পেস্তা বাদামের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম কিশমিশ যে কোনো কিছু দিয়ে এটাকে ডেকোরেশন করে সার্ভ করতে পারেন।
হাফ কাপের মতো সেমাই আমি কনডেন্স মিল্ক দিয়ে একটু ভুনে নিয়েছিলাম, সেটাকে আমি এখন কাস্টার্ডের লেয়ারের পাশ দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। দেখতে পাচ্ছেন। আর এই ডেজার্টের ক্ষেত্রে কিন্তু বাদামটা শুধুমাত্র ডেকোরেশনের কাজ করে না, এটা কিন্তু স্বাদও বাড়ায়। তাই চেষ্টা করবেন যে কোনো এক ধরনের বাদাম দিয়ে এটাকে সার্ভ করতে। আপনারা আপনাদের পছন্দ মতো 2-3 ধরনের বাদাম দিয়ে করতে পারেন, তবে কমপক্ষে একটি বাদাম দেওয়ার চেষ্টা করবেন। মাঝখান দিয়ে একটা চেরি দিয়ে আমি এটাকে পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। আমি আমার মতো করে এটাকে সাজিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লেয়ারটাকে বাড়িয়ে আপনাদের পছন্দ মতো উপরটা ডেকোরেশন করে নিতে পারেন। এটাকে এখন পুরোপুরি ঠান্ডা করে তারপর আমি সার্ভ করব। এই ডেজার্টটি কিন্তু ঠান্ডায় বেশি ভালো লাগে খেতে। এভাবে সাজিয়ে নেওয়ার পর এটাকে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরই মাঝে কিন্তু কাস্টার্ডটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা লুকটা কতটা ভালো হয়েছে। আর এটা খেতে কিন্তু দারুণ মজার হয়। আসছে ঈদে কিন্তু আপনারা বাসায় এভাবে এই ডেজার্টটি তৈরি করে বাসার সবাইকে খুশি করে দিতে পারেন। আশা করি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।